জয় নিতাই। পূর্ণিমার নিরামিষ রান্নাঘরে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। একাদশীর লাউ শাক। একাদশীর জন্য আজকে আমি লাউ শাক করব। তার জন্য উপকরণ হচ্ছে আলু, লাউ শাক, দুটো টমেটো, সন্দক নুন, গোলমরিচের গুঁড়ো, আর নামানোর সময় ঘি দেবো। এবার আমি এই এগুলো সব আমি ধুয়ে রেখেছি। আগে কুকারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু পরিমাণ মতন বুঝে দেবেন, যার যেমন লাগে। এবার আমি দিচ্ছি লাউ শাক, দিলাম আলুর ওপরে। আবার কটা আলু তার উপরে দিয়ে দিচ্ছি। আবার কটা আলু দিলাম, তার উপরে আবার লাউ শাক দিয়ে দিচ্ছি। এবার আমি এই টমেটো এখানে দুটো রেখেছিলাম, আমি 1.5 খানা মতন দিলাম টমেটো। এবার সন্দক নুন, যেহেতু আজকে একাদশী, এই যে সন্দক নুন দিয়ে দিলাম। এবার দেব এই যে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। আবার এর উপরে কটা লাউ শাক দিয়ে ঢেকে দিচ্ছি। এটা ভরে গেছে কিন্তু কমে যাবে একদম। আমি এই লাউ শাকটা দিয়ে, এই যে লাউ শাকে একটু জল আছে, এই জলটাও দিয়ে দেবো। এই জলটা দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হবে, লাউ শাকটা সিদ্ধ হবে, খানিকটা জলও দিয়ে দিলাম। এবার আমি কুকারটা বন্ধ করে দেবো। সন্দক নুন, গোলমরিচের গুঁড়ো, টমেটো সব দেওয়া হয়ে গেল। এবার এটা বসিয়ে দিচ্ছি। নামানোর সময় আমি আরও দুটো জিনিস মিশাবো। এই বসিয়ে দিলাম। এটা 2 সিটি দেবে, তারপর নামাবো। জয় নিতাই। খুলে দিচ্ছি। কেমন হলো একটু দেখে নিই নামিয়ে। দেবে নিচে কত জল, যেহেতু জল দিয়েছিলাম একটু, তাই এত জল। আজকে তো একাদশী, কোনো মশলা দেওয়া যাবে না, সেই জন্য আমি এইখানে একটু শ্যামা চাল গুঁড়ো করে রেখেছিলাম পেস্ট করে, সেইটা দিয়ে দিচ্ছি। শ্যামা চালের গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে ঘি। এই যে বড় চামচের 1 চামচ ঘি দিলাম। আজকে তো একাদশী, তেল দেওয়া যাবে না, একটু ঘি না দিলে সে গন্ধটাও পাল্টাবে না। এইবার এইটাকে ভালো করে নাড়িয়ে আবার একটু বসিয়ে দিতে হবে। এই যে এটা কিন্তু গাঢ় হয়ে গেছে এটা দেওয়াতে, তাও আমি একটু বসাবো। এই আমি কিন্তু আটকালাম না, এমনি দিয়ে রাখলাম। মিনিট 3-4 ঢাকনাটা সরিয়ে দিলাম। এই যে যেহেতু গাঢ় হয়ে গেছে, এই গাঢ়টা হলো কেন, ওই যে আমি শ্যামা চালটা পেস্ট করে দিয়েছি, শ্যামা পেস্ট করে দেওয়াতে এটা গাঢ় হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ফেলবো। একাদশীর দিন এরকম লাউ শাক করে শ্যামার সাথে গোবিন্দকে দেবেন, নিজেরা পাবেন, দেখবেন খুব ভালো লাগবে, মুখের টেস্টটা পাল্টাবে, সুন্দর লাগবে। আমি এবার গোবিন্দর জন্য ঠাকুর ঘরে নিয়ে চলে যাচ্ছি। জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধা মাধব।